নমস্কার বন্ধুরা, আজ আমি আবার চলে এসেছি একটা নতুন এপিসোড নিয়ে আপনাদের কাছে। আজ আমি বানাবো ড্রাগন বেবিকর্ন। এর জন্য আমি বেবিকর্নগুলোকে মাঝখান থেকে চিড়ে 2 পিস করে অল্প একটু নুন মাখিয়ে ধুয়ে অল্প একটু নুন মাখিয়ে রেখেছি। এবার আমি এর মধ্যে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 2 চামচ কর্নফ্লাওয়ার, আর একটু নুন, যেহেতু কর্নফ্লাওয়ারটা অ্যাড করা হয়েছে। দেব একটা ডিম, আর দেব আমি মিক্সিতে আদা, রসুন আর টমেটো আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছি। এই পেস্টটা আমরা রান্নার সময় ইউজ করব। এখন বেবিকর্নটা ম্যারিনেটের জন্য 1 চামচ পেস্ট আমি এর মধ্যে দেব। এবার এটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। মাখানোর সময় যদি দেখা যায় যে গা মাখা মাখা হচ্ছে না, তখন আমরা দরকার হলে আরেকটু বেবিকর্ন আরেকটু কর্নফ্লাওয়ার এর সাথে অ্যাড করে নেব। না, ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। এবার এটাকে আমরা আধ ঘন্টার জন্য রেখে দেব। আধ ঘন্টা পরে আবার আমরা এখানে ফিরে আসব। ড্রাগন বেবিকর্ন তৈরি করার জন্য বেবিকর্নগুলোকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এবার আমি ম্যারিনেট করা বেবিকর্নগুলো ভেজে নেব। এর জন্য কড়াইতে হোয়াইট অয়েল দিয়ে অয়েলটা গরম করেছি। এবার এক এক করে এগুলো দিয়ে দেব। তেলটা আর একটু গরম হবে, আর একটু গরম হয়ে যাক, তারপরে আসছি। হ্যাঁ, তেলটা এবার ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমরা একে একে বেবিকর্নগুলোকে ভেজে নেব। বেবিকর্নগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা এগুলো তুলে নেব। গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এবার আমরা এগুলো তুলে নেব। বেবিকর্নগুলো ভেজে তুলে নিয়েছি। এবার আমি তেলটা রেখেছি, তেলের মধ্যে একে একে সব জিনিসগুলো অ্যাড করব। লম্বা করে সরু করে কাটা পেঁয়াজ, আপনারা চাইলে রসুন কুচি দিতে পারেন। আমি যেহেতু রসুনটা বেটে রেখেছি সেটা দেব, সেই জন্য আমি আর রসুন কুচি দিলাম না। সরু করে কেটে রাখা পেঁয়াজ, এটাকে একটুখানি ফ্রাই করব। সরু করে কেটে রাখা ক্যাপসিকাম, একটু নুন দিয়ে দেব যাতে এগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। একটু তেলে একটুখানি নেড়ে নিতে হবে। এবারে অ্যাড করব সরু করে লম্বা করে কেটে রাখা টমেটো আর চিড়ে রাখা একটা কাঁচা লঙ্কা। দু মিনিট হোক। 2 মিনিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন একসঙ্গে বেটে রেখেছিলাম, যেটা আমি ম্যারিনেট করার সময় বেবিকর্নে দিয়েছিলাম। সেটা আমি এর সাথে অ্যাড করে দেব পেস্টটা। এবার অ্যাড করব অল্প ভিনিগার, 1 চামচ ভিনিগার, চিলি সস,
হোয়াইট চিলি সস দিলাম আমি, আপনারা চাইলে রেড চিলি সসও দিতে পারেন। ডার্ক সয়া সস, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দেব টমেটো কেচাপ। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার এর সাথে অ্যাড করে দেব ভেজে রাখা বেবি কর্নগুলো, ভেজে রাখা বেবি কর্নগুলো। যদি আপনারা ড্রাই খেতে চান ড্রাগন বেবি কর্নটা, তাহলে এই অবস্থাতেই রেখে দেবেন। আমি যেহেতু ড্রাই খাবো না, তাই জন্য আমি এর মধ্যে একটুখানি সামান্য হাফ কাপ মতো জল অ্যাড করব গ্রেভিটা তৈরি হয়ে গেছে আমাদের ড্রাগন বেবি কর্ন। 2 মিনিট ঢাকা দিয়ে রেখে এবার আমরা এটা বাটিতে সার্ভ করে নেব। রেডি হয়ে গেছে আমাদের ড্রাগন বেবি কর্ন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্রচুর প্রচুর লাইক এবং শেয়ার করবেন, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। আজ তাহলে এই পর্যন্ত আসি বন্ধু, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।